আমার পড়াশোনাটা ভালোই আগাচ্ছে, বর্তমানে এখন পড়াশোনা খুবই ভালো হচ্ছে। কিছু দেখলে মানে কোনো লাগা থাকলে ভোটার গায়ে পড়তে পারছি, পুষে বড় করে বিক্রি করব, খাবো, সব করে দিয়েছে, এনে থাকাতে সব হয়েছে। Joygopalpur Gram Vikas Kendra has been performing development work in Sundarban for the last one decade. I remember that in 2007 I invited by thematic forum, and specially I invited in DTU, Danish Technical University in Denmark, to give a lecture on civil society organization in West Bengal, about the livelihood, about the economic the status of Sundarban and how people are living here. And some of the student, they really wanted to work together with Joygopalpur Gram Bikash Kendra, and one of them is really remarkable here, Angelique Liuke. She is actually from France, but that time she was studied in Danish Technical University in Environmental Engineering Department, and I very much grateful for her that she took her promise and she took that challenge that she will visit this part of India, and she really came in 2009 and spent with Joygopalpur Gram Bikash Kendra about 6 months. She can help in different aspect to JGVK, and especially for the management, especially for the computer learning, especially for the planning of doing different activities in our organization. When she was here, it was summer in 2009, and that summer there was a devastating natural calamities happened in all around Sundarban, and it called Ayla. All the poor houses has been fallen, and all the infrastructure like the river bank and the roads, all are damaged. During devastating Ayla in 2009, when Angelique was working together to save the people, save the life in Sundarban, that time we really feel her heart of love for the poor people. And when she returned in France, then she discussed among her friends and relatives about the situation in Sundarban. And then ultimately they started forming one NGO called Joy Do Bangla. Then Angelique also started planning together with us, and she promised that providing small grant for the rehabilitation of the family in this Sundarban areas. After that, she visited this Joygopalpur Gram Bikash Kendra together with her husband Jerome, and also her father and mother. All of the friends and family members, they visited Joygopalpur Gram Bikash Kendra, and especially once a year they are coming, and we are also very much thankful for them to monitor their activities here in Sundarban. Nowadays, we are getting support, such a nice
grants for a for this type of rural development activities like illiterate school for illiterate women and student sponsorship and house reconstruction program. It has a great impact in this poor community. Let's listen about themselves in their own lips. সমস্যা বলতে খড়ের ঘর ছিল, তখন তো মানে ঝড় বৃষ্টি আর গরিব মানুষ টাকাও জোগাড় করতে পারি না, চাল ভেঙে পড়ে যাচ্ছে। ওই সময় যদি এই টাকাটা না দিত আমাদের পক্ষে খুবই অসুবিধা হয়ে যেত। মাছের ট্রেনিং, মুরগির ট্রেনিং, তোমার হাঁস মুরগি, বাগান বাড়ি যা যাবতীয় সবই ট্রেনিং দেওয়া হয়েছে। উনি এই যে গরিব মানুষকে টাকাটা দিয়ে যে উপকারটা করেছে তার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ এবং ওনাকে আমি ধন্যবাদ দিলাম যে উনি আরো বড় হোক। Besides this, Angelique has offered her helping hand to other families. আইলার পরে যখন আমাদের পুরো ঘরটা একদম পুরো নদীর জলে ভেসে গেল, মানে সমুদ্রের জল জল এসে আমাদের ঘরের মধ্যে উঠে ঘরটাকে পুরো ভেঙে চলে গেল। মানে প্রতিবেশী এসেও আমাদের ঘরটাকে সেই সোজা করে তোলার ক্ষমতা ছিল না, মানে বাঁশ কাঠ দিয়ে যে তুলবে সেটুকুও ছিল না। মানে জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্র থেকে ওই কর্মীরা এসে আমাদের গ্রামে তদারকি করেছে। তদারকি করার পরে আমার পরিস্থিতি দেখে ওই মানে জয়গোপালপুর থেকে আমাকে ডেকে পাঠায়। ডেকে পাঠানোর পরে ওই যে আমাকে এই ঘরের যেটুকু দিয়েছে সেই দিয়েছে। অঞ্জলিদি যে ঘরটা দিয়েছে আমাদের ওইটা পেয়ে আমাদের অনেক উপকার হয়েছে। এত তো আমাদের ঘরই বাঁধা যেত না, আর যাই হোক তবু উনি 10,000 টাকা সাহায্য করেছে। আবার পশু, আবার মুরগি টুরগি এসব দিয়ে যাই হোক সাহায্য করেছে, এর জন্য আমরা অনেক এখন ভালো আছি। অঞ্জলি দিয়ে এসেছিলো আমাদের বাড়িতে, ওনার সঙ্গে যোগাযোগ করে আমরা আমাদের সহযোগিতা করে ওরা টাকা দিয়েছিল। তা সেই টাকা নিয়ে আমরা ঘর বেঁধেছি, আমরা পুকুরে মাছ ফেলেছি, ছাগল পুষেছি, বাগান চাষের জন্য বীজ পেয়েছি, আর শৌচাগারের জন্য টাকা পেয়েছি। অঞ্জলিদিকে আমি ধন্যবাদ দিই, অঞ্জলিদি হতে আমার এই ঘরটা হয়েছে। Along with building houses, she gave importance to nutrition and economy through rearing ducks, hen, goats and pigs, cultivating fish in pond and agriculture in land. Side by side, Joygopalpur Gram Vikas Kendra has arranged scientific training on animal husbandry, agriculture and pisciculture for the sake of economic upliftment of the families. জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্রের জয় টু বাংলা বলে যে প্রকল্প চলছে, সেই প্রকল্পের যে সমস্ত গ্রাহক গ্রহীতারা রয়েছে যাদেরকে আমরা পশুপালনের মাধ্যমে রোজগার বৃদ্ধির চেষ্টা করছি, বিশেষ করে ছাগল, মুরগি, হাঁস, ভেড়া, শুকর এই সমস্ত দিয়ে তাদেরকে আমি প্রশিক্ষণ দিই, এবং প্রশিক্ষণ দিয়ে যাতে তারা খুব ভালোভাবে বাড়িতে এই সমস্ত প্রাণী পুষে রুজি রোজগারের ব্যবস্থা করতে পারে তার জন্য আমরা প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি। আমার নাম মধুমিতা কর্মকার। আমি 10টা মুরগি বাচ্চা নিয়েছি জয়টু বাংলা থেকে। আমি মুরগি নিয়ে পুষবো, পুষে বড় করে বিক্রি করবো, খাবো, এই হলো কথা। ইন দিস ওয়ে দে আর প্রসিডিং টুয়ার্ডস টোটাল ডেভেলপমেন্ট। Angelique did not stop there. She has also established women education centers in villages with a view to alleviate illiteracy and create empowerment among mothers. আমি এই স্কুলটাকে পরিচালনা করছি। এটা এসছে মানে
জয়ডু বাংলা থেকে গ্রাম বিকাশ কেন্দ্র থেকে এটা আমি পেয়েছি। এবারে আমি পেয়েছি, আমি এখানে 15-16 জন মায়েকে জড়ো করেছি, নিরক্ষর মায়েদের দিয়ে এখানে সাক্ষর করার জন্য, যারা নিজেরা পড়তে পারবে, জানতে পারবে, বলতে পারবে, বা বাইরে বেরুলে বোর্ড দেখতে পাবে, যে বোর্ড দেখে চিনতে পারবে যে কোথায় গেলে আমরা কোন জায়গায় যেতে পারবো, কারো কাছে ফোন করতে পারবো, বা বাড়ির নিজেদের ছেলে মেয়েদেরকে শেখাতে পারবো, বা অঞ্চলে গিয়ে কোনো কিছু কাজ আছে কি না সেগুলো জানতে পারবো, যা এইগুলোই এখানে শেখানো হয়। তো মায়েদের নিয়ে সপ্তাহে 3 দিন করে ক্লাস চলে, আর এর জন্য আমাদের হেল্প করেছে জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্র। নাও হ্যাভ দিস এডুকেশন সেন্টার্স really achieved success in developing literacy and increasing awareness among the mothers? এনার কাছ থেকে আমরা যতটুকু শিখেছি তাতে আমরা খুব গর্বিত হয়েছি, কারণ আমরা যেগুলো জানতাম না সেগুলো জেনে গিয়েছি। যেরকম ছোটোখাটো নাম, ছোটোখাটো জিনিস নামটামগুলো বোর্ডে থাকলে আমরা বল মানে আগে জানতাম না, সেগুলো এখানে পড়াশুনো শিখে সেগুলো আমরা নিজেরা এখন পড়তে পারি, জানতে পারি যে এটা এই লেখা আছে, এটা আমরা পড়তে শিখেছি। আমি একদম নাম সইটই কিছু করতে পারতাম না, এখন নাম সইটই করতে পারছি, বা কিছু দেখলে মানে কোনো লেখা থাকলে বোর্ডের গায়েটায় পড়তে পারছি, এইগুলো আমাদের আনন্দ। আর আমরা যেমন শিখেছি আমাদের ভালো হয়েছে, আমরা 5 জায়গায় যেতে পারি এবং কোনো কিছু দেখলে পড়তে পারি, বুঝতে পারি। Angelic started sponsorship programs for the poor and intelligent dropout students. আমার নাম লতিকা, আমার দিদির নাম ববিতা, আমরা দুই বোন। আমার নাম ববিতা মণ্ডল, আমার বাবা জেঠু আর দাদু নদীতে যেত। আমার দাদু আর জেঠুকে বাঘে খেয়ে নিয়েছে, যার জন্য বাবা নদীতে যেত না। মার একটা টাইফয়েড হয়েছিল, সেটা বাবাকে বলেনি। সেই টাইফয়েডটা বেড়ে যেতে যেতে মা একদিন মারা গেলেন। তারপরে যখন মা মারা যায়, বাবা বুঝতে পারছিল না যে কী করবে। বিশ্বাস স্যার বলেছিল তোদেরকে এখানে রাখা হবে, এবং অঞ্জলি দিদি বলে আমাদের দুজনকে টাকা দেবে এবং সমস্ত খরচ তিনিই দেবে। আমরা এই জয়গোপালপুর হোস্টেলে থাকি, এখানে আমরা অনেক খুব সুযোগ সুবিধা পাই, তার জন্য আমি অঞ্জলি দিদিকে অনেক ধন্যবাদ জানাই। Today, they have started dreaming again. Not only Latika and Babita, Angelic has spread her helping hands to other promising children. আমার নাম তপন সর্দার। যখন আমি 9 পড়তাম তখন আমার পড়াশোনার একটা খুবই প্রবলেমের মধ্যে পড়েছিলাম। আঞ্জলিক যেভাবে আমার সাহায্য করছে, বিগত সেই ক্লাস 9 থেকে সাহায্য করে আসছেন, মানে সমস্ত বই খাতাপত্র এমনকি স্কুলের ড্রেসও পর্যন্ত দিচ্ছেন, আমাকে দিয়ে সাহায্য করছে, এমনকি টিউশনি ফিজ আমাকে দিচ্ছে, তার কাছে যে খুবই কৃতজ্ঞ, মানে আমি যে কতটা আমার কাছে উপকার করেছে আমি নিজে বুঝতে পারছি। She has helped to learn computer and English for total educational development. আমি অনুপমার দাস। আমার মাসে মাসে টিউশন খরচ, আমার পড়ালেখার জন্য যে খাতা বই পেন কেনা দরকার ছিল সেগুলো অনেক টাকায় মানে অনেকভাবে আর্থিকভাবে সাহায্য পেয়েছি, এবং সেটা আমাদের এই সমিতি জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্রে আমাদের ইংলিশ শেখানো হয়েছে, কম্পিউটার শেখানো হয়েছে। আমি এখন মাধ্যমিক পাস করে, তারপর উচ্চ মাধ্যমিক পাস করে ভালো রেজাল্ট করে এখন অনার্স বিএ ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। আমার নাম বলরাম মণ্ডল। আমার বাবা ব্লাড ক্যান্সারে মারা গেছেন। এখানে বিভিন্ন জিনিস, নাচ, গান, আঁকা, কম্পিউটার আমি এখান থেকে ভালোভাবে শিখতে পাচ্ছি। অ্যাঞ্জেলিক বলে একজন বিদেশ থেকে, তিনি আমাকে সহায়তা করেন।
Will they be able to fulfill their dreams? Let's listen to what they are doing. যে জয়দু বাংলার যে সাহায্য আমাকে দিচ্ছেন ওরা, ওনার সঙ্গে যোগাযোগ করে আমি সাহায্যটা পাচ্ছি ক্লাস নাইন থেকে। বছর বছর ড্রেস, ট্রাক, টিউশন ফিস, বই কেনার টাকা, খাতা পেন, যাবতীয় স্কুল যাবতীয় স্কুলে যত জিনিসপত্র লাগে সব মানে ওই অ্যাঞ্জেলি দেওয়াই টাকার থেকে আমাদের কভার হয়ে যাচ্ছে। আমার নাম রাধারানী মণ্ডল, আমি ক্লাস ইলেভেনে পড়ি জ্যোতিষপুর হাই স্কুলে। হয়তো আমি এতদূর এগোতে পারতাম না, সাহায্যটা পেয়েছি বলে আমি এতদূর এগোতে পারলাম। অ্যাঞ্জেলিক যদি আমাদের ভবিষ্যতেও যদি এরকম সাহায্য করে তো আমরা আরও এগিয়ে যেতে পারবো। আফটার অল দিস সাপোর্ট ফ্রম আওয়ার ফ্রেন্ডস, ফ্রম আওয়ার পার্টনার জয়ডু বাংলা, what they are actually implementing in the remote part of our country, like in Sundarban. We like to give many thanks to our friends Joydu Wangla and especially Anjalik. And after all these developmental activities in these rural areas, Government of India gave a big recognition, and also Government of West Bengal, they gave a good recognition to Joygopalpur Gram Bikash Kendra. And from Joygopalpur Gram Bikash Kendra, I can say it is not only our recognition, it is the recognition for our all of our partners, JDB and UBU and IGF, who are actually working together with Joygopalpur Gram Bikash Kendra very closely. So I like to give many, many thanks to them, and especially the efforts of what they are doing for the poor people in Sundarban. They have been awarded with a new life, passing through a new path.